দেখুন কত সুন্দর কাঠের অক্ষরে নাম, খুব সুন্দর সুন্দর নাম ডিজাইন, আপনি যা চান সব কিন্তু পাওয়া যায়। যেমন ধরুন অক্ষরটা মিথিলা, এরকম অনেক অক্ষরের নাম আছে। আমি যদি এটা ধরি বলি, অর্থাৎ একটা অক্ষর যদি 10 টাকা হয়, এখানে তিনটা অক্ষর, তিনটা অক্ষরে 30 টাকা। আর ফ্রেমটা হয়তো এটা মিলে 50 টাকা নিতে পারে। এরকম একটা অক্ষর দিয়ে, অর্থাৎ দুইটা অক্ষর দিয়ে নাম নিলে 20 টাকা। এরকম কিন্তু ডিজাইনের সুন্দর সুন্দর নাম লিখে দেন তারা, রং করে ডিজাইন করে দেওয়া হয়। চর মাজার।